বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট টিভিতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় রেমোকফ সিরাপ। রেমোকফ সিরাপটি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সিরাপটি আসলে যাদের জন্য নির্দেশিত হয়ে থাকে, সাধারণত যাদের শুষ্ক কাশি হয় বা কফ গলার ভিতরে আটকে আছে বা ধূমপানজনিত কারণে যাদের কাশি হচ্ছে, তাদের জন্য এই রেমোকফ সিরাপটি নির্দেশিত। সিরাপটি 100 ml এর, অ্যালকোহল মুক্ত এবং তন্দ্রাচ্ছন্নতা মুক্ত। অর্থাৎ এই ওষুধটি সেবন করার ফলে ঘুম ঘুম ভাব হবে না বা ঝিমুনি হবে না। কাশি উপশম করে, কফকে প্রশমিত করে এবং তরল করে। ধূমপানজনিত কাশিতে অধিক কার্যকর। সেবনের পূর্বে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। রেমোকফ সিরাপটি একটি তুলসীর নির্যাস সমৃদ্ধ একটি সিরাপ। সিরাপটি খেতে খুবই সুস্বাদু। এতে রয়েছে হানি ফ্লেভার বা মধু ফ্লেভার। ওষুধটি দেখতে ঠিক এরকম। এটি একটি প্লাস্টিকের বোতলের ভিতরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ওষুধটির বর্তমান বাজার মূল্য মাত্র 70 টাকা। এই ওষুধটি আপনারা যে কোনো ফার্মেসি থেকে ক্রয় করতে পারবেন। সিরাপটি প্রাপ্তবয়স্ক এবং শিশুদের জন্য নির্দেশিত। তবে শিশুদের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাবেন এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে 3 বার সেবন করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করবেন এবং পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান বা কোন ওষুধটি সম্পর্কে জানতে চান সেটা কমেন্ট করবেন। সেই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।